press the bell icon on the YouTube app and never miss another update. হ্যালো, আজকে আমরা যাচ্ছি দুবাই ক্যানেল ওয়াটারফলে। এটি আমরা দেরা থেকে যাচ্ছি শেখ জায়েদ রোডে। এখান থেকে 20-25 মিনিটের রাস্তা। তো চলুন আজকে আমাদের সাথে ঘুরতে দুবাই ক্যানেল ওয়াটারফল। ফাইনালি আমরা পৌঁছে গেলাম দুবাই ক্যানেল ওয়াটারফল দেখার জন্য। দেখুন আপনারা ভিডিওতে। আর এটির মেন বৈশিষ্ট্য হলো এটির দেখুন জাতীয় পতাকা, এটা যে আরব আমিরাতের জাতীয় পতাকাটা ঠিক সেরকমই করে পানিটি ঝরে এবং বিভিন্ন কালারের রূপ নেয়। দেখুন আপনার ভিডিওতে। এটি হলো দুবাইয়ের ক্যানেল ওয়াটারফল, যেটি আমি অলরেডি ভিডিওতে আপনাদের দেখিয়ে দিয়েছি। আর এই মুহূর্তে এটি এখন বন্ধ হয়ে গেছে, কারণ এখন 12:30 বাজে এখন। আর ইনশাল্লাহ ফিউচার আরও অনেক কিছু আপনাদের আমি দেখাবো দুবাই ঘুরে ঘুরে, যেহেতু আমি দুবাইতেই থাকি। ইনশাল্লাহ দেখা হবে।